এরপর পরবর্তী প্রসেসটা কীভাবে করি আপনাদের সাথে আমি শেয়ার করব। একদম ইজি পদ্ধতিতে চিকেন বিরিয়ানি, সাথে থাকেন, সাথে ভিডিওতে। এখানে এই যে অনিয়নের সাথে দিয়ে দিচ্ছি বিলিভ, cardamom, cinnamon stick and some whole black pepper. That's it. এই অনিয়নটা যেন ব্রাউন হওয়ার পর্যন্ত আমি ওয়েট করতেছি। ব্রাউন হওয়ার এই যে দেখতে পাচ্ছেন চিকেনটাকে একদম সাইজ করে, একটু বড় সাইজ করে আমি কেটে ওয়াশ করে রেখে দিয়েছি। অনিয়নটা ব্রাউন হওয়ার পরে আর কিছু অনিয়ন আমি রেখে দেবো এটা বেরেস্তার জন্য, আর বাকিটা এই চিকেনের সাথে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন অনিয়নটা একদম ব্রাউন হয়ে আসছে। ব্রাউন হওয়ার পরে কিছু অনিয়ন আমি তুলে রেখে দেবো, বাকিটা আমি চিকেন দিয়ে দেখতে পাচ্ছেন এই যে অনিয়নটা। এখন এটার মধ্যে দিয়ে দেব চিকেনটাকে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন চিকেনটাকে এই অয়েলের মধ্যে আমি হালকা একটু ভেজে নেব, ফ্রাই করে নেব এই অয়েলে। পরবর্তীতে আমি স্পাইস দিয়ে রেখে দেবো। দেখতে পাচ্ছেন চিকেনটাকে একদম ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই হওয়ার পরে এটাতে আমি স্পাইস দিয়ে দেব। দিয়ে দেবো এখন স্পাইস। এটা হচ্ছে করিয়েন্ডার পাউডার, ধনিয়া পাউডার, দিয়ে দিচ্ছি এটা হচ্ছে টার্মারিক পাউডার। বিরিয়ানিটা আমি ইয়েলো বিরিয়ানি করবো, এটা হোয়াইট না। দিয়ে দেবো সামান্য পরিমাণ চিলি। এই তো হয়ে গেল। সামান্য গরম মশলা পাউডার, জাস্ট হালকা কারি পাউডার, জাস্ট লিটল বিট কারি পাউডার। এই তো হয়ে গেল স্পাইস বিরিয়ানি। স্পাইসটাকে ভালো করে কষিয়ে তারপরে চিকেনটাকে আমি তুলে ফেলবো। চিকেনটাকে তুলে আলাদা একটু পাত্রে রেখে এই যে অয়েলটা আছে এই অয়েলটার মধ্যে আমি এই যে রাইসটাকে আমি বাসমতি রাইসটাকে হালকা ভেজে নেব। বুঝতেই পারছেন ভিউয়ার, পরবর্তী প্রসেস দেখার জন্য সাথেই থাকবেন। আশা করি ভিডিওটা কোনো ভালো লাগবে, যাতে চিকেনের ভিতরে ঢুকে যায়। তেলটা আপনার আইডিয়া করে দিয়ে দেবেন, লাগলে পরবর্তীতে আরও দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন চিকেনটাকে তুলে রেখে দিচ্ছি। এখন এটার মধ্যে দিয়ে দেবো রাইস, এই যে বাসমতি রাইস দিয়ে হালকা করে রাইসটাকে ভেজে নেব। রাইস ভাজার সাথে দিলাম কিছু গ্রিন চিলি প্লাস বেরেস্তা একদম দিয়ে দিলাম রাইসের সাথে। এই পর্যায়ে রাইসটাকে ভেজে নিচ্ছি। চিকেনের যে অয়েলটা ছিল অয়েলটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা হচ্ছে ঘি, হালকা ঘি দিয়ে দেব। অলরেডি তেল দিয়ে দিচ্ছি, বলুন আমি ঘি তেমন একটা ভালো পাই না, হালকা শুধু ফ্লেভারের জন্য 1 টিস্পুন দিয়ে দেব ঘি। এই হচ্ছে ঘিটা দিয়ে দিলাম রাইস ভাজার মধ্যে।
আমার বের থেকে দিয়ে দিলাম ঘিটাও একদম প্রায়ের মধ্যে রাইসটাকে হালকা ভেজে আমি এটাতে চিকেনটা দিয়ে দেবো ভেজে দিয়ে দিচ্ছি চিকেনটাকে ভিডিও দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি হট ওয়াটার হট ওয়াটার দিয়ে দিচ্ছি লিড দিয়ে ঢেকে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স আমি এখন লিড দিয়ে ঢেকে দেব মিল্ক ইউজ করি না আজকে মিল্ক শুধুমাত্র সামান্য মিল্ক দিয়ে দেব আমার কাছে পাউডার মিল্ক নেই তাই লিকুইড মিল্ক দিয়ে দিলাম জাস্ট সামান্য ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিরিয়ানি ফুললি রেডি ফর ইটিং একদম জোরে ইয়াম্মি একটা বিরিয়ানি বানিয়েছি দারুণ একটা স্মেল বাড়িয়েছে বিরিয়ানি থেকে বিরিয়ানিটা খেতে অসাধারণ একটা টেস্ট আসবে আশা করি সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন থ্যাংক ইউ ভিউয়ার্স ভালো থাকেন সবাই আল্লাহ হাফিজ Hello ভাই কি মজার বিরিয়ানি হয়েছে বিরিয়ানি কি তা ফাটাফাটি বিরিয়ানি